ও, নুডলস আজকে খুব টেস্টি হয়েছে। আরে আমার ডিমটা গেল কোথায়? এই তুমি আমার ডিম খাইছো মনে হয় দেখি। আরে আমি তোমার ডিম ফেলে সরো ওখান থেকে। বেশি বাড়াবাড়ি করো তাই না? আমার ডিম নিশ্চয়ই তুমি খাইছো, তাতে কোনো সন্দেহ নাই। একটু পানি খেয়ে নেই। এই পাখি রানটাকে ধরে একদম ইচ্ছে মতো খেয়ে নিলাম, ব্যাস। এই আমার চিকেন গুলো কোথায়? নিশ্চয়ই তুমি খাইছো। আরে আমি খাই নাই, আমাকে বিশ্বাস করবো। দেখছো আমি খাই নাই, চোর তো সব। আমি তোমার মতো চোর না, চুরি করে খাবো, বুঝলা?